হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি সুন্দর একটি খেলনা নিয়ে হাজির হয়েছি। দেখতেই পারছেন এটি কিন্তু একটি এক্সিভেটর কার খেলনা। খুবই দারুণ, খুবই সুন্দর। দেখতেই পারছেন কতটা সুন্দর এই এক্সিভেটর কারটি। এই এক্সিভেটর কারটি দিয়ে আপনার সন্তান যে কোনোভাবে খেলতে পারবে সুন্দর করে। দেখতেই পাচ্ছেন খুবই দারুণ এক্সিভেটর টয়টি। এই খেলনাটি খুবই সুন্দর, কমলা রঙের। একটি কালারই হয়ে থাকে, এই কমলা রঙেরই হয়ে থাকবে। আপনি দেখতে পাচ্ছেন এটার ফিনিশিং মোটামুটি ভালো দিয়েছে, খুব সুন্দর। কালার কমিউনিকেশনগুলিও খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন খুব দারুণ। আপনি চাইলে এটা অর্ডার করতে পারেন। অর্ডার করতে হলে আমাদের পেজে যাবেন এবং এছাড়াও ইউটিউব চ্যানেলের মাধ্যমে অর্ডার দিতে পারবেন। পেজে গিয়ে ইনবক্স করবেন আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানা, আমরা হোম ডেলিভারি দিয়ে দেব আপনাকে। এই এক্সিভেটর খেলনাটি খুবই সুন্দর, এই খেলনাটি দারুণ দেখতে, আপনারা দেখতেই পারছেন খুবই সুন্দর এবং দারুণ। তো আজ এ পর্যন্তই। পরবর্তী আরও অনেক খেলনা বা অনেক প্রোডাক্ট নিয়ে হাজির হব। বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন আর আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।